আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজ এবং ঝটপট একটা নাস্তা রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। খুবই হেলদি এবং টেস্টি বিকেলের নাস্তার জন্য আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে আমি একটা বাটিতে 2টা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে তারপর গরম থাকা অবস্থাতেই ম্যাশ করে নিয়েছিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। চাট মশলার একটা ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নেবেন। দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এবার 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি বেসন। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে শুধু 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ারই ব্যবহার করতে পারেন, এতে করে নাস্তাটা বেশি মুচমুচে হবে। অথবা এর পরিবর্তে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এবার এখানে নিয়ে নিচ্ছি 2 পিস পাউরুটি। পাউরুটিগুলো সফট করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচের মতো পানি। এর থেকে বেশি দেয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। প্রথমে আমি পাউরুটিগুলোকে একটু ভেঙে নিয়ে তারপর সবকিছু একসঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। মোটামুটি একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে, তাহলে পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারবেন। আমি যেহেতু খুব ঝটপট নাস্তাটা তৈরি করব বলেছি, তাই গোল গোল বল তৈরি করে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই নাস্তাগুলো চারপাশ থেকে খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি একটা ছাঁকনি দিয়ে তেল ছেঁকে এই নাস্তাগুলোকে উঠিয়ে নিব। ব্যাস তৈরি হয়ে গেল অল্প কিছু উপকরণ দিয়ে গরম গরম মুচমুচে স্ন্যাক্স। বিকেলবেলা গরম চায়ের সাথে গরম গরম এই স্ন্যাক্সগুলো একদম জমে যাবে। গরম থাকা অবস্থায় এই নাস্তাগুলো একটু মুচমুচে থাকে, ঠান্ডা হয়ে গেলে নরম হয়ে যায়, তাই গরম গরম পরিবেশন করতে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। আশা করছি ঝটপট এই নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।